আসসালামু আলাইকুম, ওয়েলকাম ব্যাক টু মাই আনাদার ব্লগ। আজকে ফুকেটে আমাদের সেকেন্ড ডে, আর আমরা যাব ফুকেটের ফেমাস আইল্যান্ড ট্যুরে। আমরা যাচ্ছি আজকে ফিফি আইল্যান্ড ট্যুরে। ফুকেট আসলে অসম্ভব সুন্দর আইল্যান্ডগুলোর জন্য ফেমাস, আর ফুকেটে এসে যদি আপনি আইল্যান্ড ট্যুর না করেন তাহলে কিন্তু আপনি আসলেই অনেক কিছু মিস করে দেবেন। আর সে আইল্যান্ড ট্যুরগুলো কোথায় থেকে নেবেন আর সেগুলোর কস্ট কেমন হবে তার সব কিছুই থাকছে এই ভিডিওতে। লাস্ট ভিডিওতে কিন্তু আমার ব্যাংকক থেকে ফুকেট আসার সব ডিটেলস আমি শেয়ার করেছি। আমরা ব্যাংকক থেকে ফুকেটে এসেছি কিন্তু বাসে। এই বাসের কস্টিং কত পড়েছে আর তার সাথে আসলে কি কি ইনক্লুড ছিল বা সার্ভিসটা কেমন ছিল, আর এর পাশাপাশি ফুকেটে আমরা কোন হোটেলে উঠেছি আর তার বিশাল বড় রুম ট্যুর, এই সব কিছুই কিন্তু আমি আমার লাস্ট ভিডিওতে শেয়ার করেছি। তার লিঙ্ক আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে অলরেডি দিয়ে দিয়েছি। আপনারা যদি না দেখে থাকেন অবশ্যই দেখে নেবেন। আশা করছি যে সেই ভিডিওটি আপনাদের জন্য অনেক বেশি হেল্পফুল হবে। তো এখন চলে আসি আজকের আমাদের আইল্যান্ড ট্যুরের ব্যাপারে। আজকের আইল্যান্ড ট্যুরের প্যাকেজটা কিন্তু আমরা যেই দিন ফুকেটে পৌঁছেছিলাম আমরা সেই দিনই কেটে নিয়েছিলাম। আর প্যাকেজটা আমরা নিয়েছিলাম আমাদের হোটেলের পাশেরই একজন এজেন্টের কাছে থেকে। আসলে হোটেলের আশেপাশে আপনারা এমন অনেক এজেন্ট পেয়ে যাবেন যারা আপনাদের এরকম আইল্যান্ড ট্যুর অফার করবে, কিন্তু আপনাদের অবশ্যই বার্গেনিং করতে হবে। আমাদের পার পারসন কস্ট পড়েছিল 1200 বাত, আর বাবু তার মধ্যে ফ্রি ছিল। কিন্তু এজেন্টগুলো কিন্তু প্রথমে অনেক বেশি প্রাইস বলবে এই লং ডে ট্যুরের জন্য, আর এইখানে কিন্তু তারা হোটেল থেকে নিজেরাই আপনাকে পিক আপ করে নিয়ে যাবে তাদের পিয়ারে। আমাদেরকেও তারা অ্যারাউন্ড সকাল 7:30টার দিকে তারা এসে আমাদেরকে হোটেল থেকে পিক আপ করে এবং তারপরে পিয়ারে নিয়ে যায়। এবং এইখানে যাওয়ার পরে তারা আমাদেরকে ব্রেকফাস্ট প্রোভাইড করে, যেটা আমাদের প্যাকেজ ইনক্লুড ছিল। ব্রেকফাস্টে খুবই অল্প কিছু আইটেম ছিল, জাস্ট ব্রেড, বাটার, জেলি, তারপরে বিভিন্ন ধরনের ওয়েফার ছিল, বাচ্চাদের জন্য কিছু স্ন্যাক্স ছিল, আর বিস্কিট ছিল, এইসব ছিল। টি কফি স্টেশন ছিল। তারপরে তাদের গাইড আমাদেরকে বুঝিয়ে দেয় যে তারা আমাদেরকে কোথায় কোথায় নিয়ে যাবে এবং কোথায় কি রেস্ট্রিকশন আছে যেগুলো আমাদেরকে ফলো করতে হবে। আমাদের ট্যুর গাইড আমাদেরকে বুঝিয়ে দিচ্ছিল যে কোথায় আমরা কতক্ষণ সময় থামবো এবং কোথায় যাব, কি করব, এই সব কিছু। আসলে আমরা তো আসলে অনেক বেশি এক্সাইটেড ছিলাম। ফার্স্ট টাইম আমি মায়াবে বিচটা দেখবো, যেটা দেখার আমার অনেক ইচ্ছা ছিল। এরপর আমরা চলে যাই আমাদের স্পিড বোর্ডে। অ্যারাউন্ড 40 or 42 প্যাসেঞ্জার ছিল টোটাল একটা স্পিড বোর্ডে। আর এই ফুল জার্নিটা কিন্তু আসলে সকাল 7:30টা থেকে, মানে যে সময় আমাদেরকে হোটেল থেকে পিক আপ করেছে তখন থেকে একদম বিকাল 5টা পর্যন্ত চলতে থাকবে। অনেক বেশি গরম ছিল, তো গরমের জন্য আমরা আসলে স্পিড বোর্ডের বাহিরে বসিনি, আমরা ভেতরের দিকেই বসেছিলাম। আর তারপরে আমাদের স্পিড বোর্ড জার্নিটা শুরু হয়ে যায়। অসম্ভব সুন্দর নীল পানির মধ্যে দিয়ে আমরা যাচ্ছিলাম, তো অনেক ভালো লাগছিল। আর বোটটা অনেকবার পানির সাথে বাড়ি খাচ্ছিল, তো একটু ভয় ভয় লাগছিল, কিন্তু আসলে অনেক মজার ছিল জার্নিটা। বাবু অনেক এনজয় করছিল, সে স্পিড বোর্ডের জানালা দিয়ে দেখছিল। থাইল্যান্ডের কথা চিন্তা করলে কিন্তু মনে এমন একটা চিন্তা চলে আসে যে নীল পানি, তার মধ্যে সাদা পাহাড়, আর তাতে অনেক সবুজ সবুজ গাছপালা। তো আসলে আমাদের ফার্স্ট ডেস্টিনেশনটা তাই ছিল, এটা হচ্ছে মাঙ্কি বিচ। তো অসম্ভব সুন্দর মাশাআল্লাহ, চারিদিকে নীল পানি আর এরকম সাদা পাহাড়, আর তার সাথে হচ্ছে এরকম গ্রিন গ্রিন সব গাছপালা, অনেক সুন্দর ছিল। কিন্তু আমরা আসলে কোনো মাঙ্কি দেখতে পাইনি, জানি না কেন, তখন কোনো মাঙ্কি ছিল না। কিন্তু এই বিচে আসলে নামার কোনো পারমিশন নেই, কারণ মাঙ্কির অনেক সময় অ্যাটাক করতে পারে। তো এরপরে আমরা চলে যাই দ্য মোস্ট বিউটিফুল ফিফি আইল্যান্ড। অনেক সুন্দর ছিল এই আইল্যান্ডটা। এর পানিটা একদম সি গ্রিন কালার ছিল, মানে একটু আগে আমরা পানি দেখে এসেছি ব্লু কালার, আর এইটা হচ্ছে সি গ্রিন কালার। মানে এক এক জায়গার পানি এক এক কালার, অনেক সুন্দর আসলে সব কিছু। আর এখানে আমরা অনেকক্ষণ থাকবো, কারণ এখানে আমাদের লাঞ্চ আছে, আমরা এখানে লাঞ্চ করব। আর এই লাঞ্চটা কিন্তু আমাদের প্যাকেজ ইনক্লুড, আর এই লাঞ্চটা হচ্ছে 100% হালাল, তারা এটাই ক্লেম করে। এইটাই সে রেস্টুরেন্ট যেখানে আমরা আজকে আমাদের লাঞ্চ করব। আমরা যখন পিয়ারে গিয়েছিলাম তখন আমাদের হাতে একটা ব্যান্ড দিয়ে দেওয়া হয়েছিল, আর রেস্টুরেন্টে ঢোকার সময় সে ব্যান্ডটাই তারা চেক করেছিল, এবং তারপরে আসলে এখানে বুফে লাঞ্চ ছিল। তো বুফের আইটেমগুলো ভালো ছিল, টেস্টও ভালো ছিল।
লাঞ্চে যে অনেকগুলো আইটেম ছিল তা কিন্তু নয়, বেসিক আইটেমগুলো ছিল, যেমন রাইস, চিকেন ফ্রাই, স্যুপ, চাউমিন, বিফ কারি। কিন্তু এগুলোর টেস্ট আসলে ভালো ছিল, তো সেই জন্য আসলে আমরা খুবই ভালোভাবে আমাদের লাঞ্চটা কমপ্লিট করি। ফিফি আইল্যান্ড কিন্তু মোটামুটি বড় একটা আইল্যান্ড আর অনেক সুন্দর একটা আইল্যান্ড। তো আপনারা চাইলে এই আইল্যান্ডে কিন্তু 1-2 রাত থাকতেও পারেন। আপনারা অনেক রিজনেবল প্রাইসে অনেক সুন্দর সুন্দর রিসর্ট এই আইল্যান্ডে পেয়ে যাবেন। তারপর আমরা লাঞ্চ শেষ করে আবার আমাদের জার্নিটা শুরু করি এবং আমরা চলে যাই পরবর্তী আমাদের ডেস্টিনেশনে। এটা হচ্ছে তাদের অ্যাক্টিভিটি পয়েন্ট। এখানে আসলে তারা বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটি করার জন্য কিছুক্ষণ স্পিড বোটটা থামিয়ে রেখেছিল, আর যার যে অ্যাক্টিভিটি ইচ্ছা হচ্ছিল পানির মধ্যে তারা সেটা করছিল। কেউ কেউ স্নরকেলিং করছিল, কেউ কেউ ডাইভিং করছিল। এরপর আমরা চলে যাই ভাইকিং কেভ দেখতে। আর এই ভাইকিং কেভে আসলে নামা যাবে না, এটা জাস্ট আমাদেরকে স্পিড বোট থেকে দেখতে হবে। আর এই কেভটা দেখতে অনেকটা আইসক্রিম গলে পড়লে যেমন দেখায় যে আইসক্রিম গলে যাচ্ছে, ঠিক ওই রকম। এরপরে যাই আমরা আমাদের কাঙ্ক্ষিত বিচে, মানে এই বিচটা দেখার জন্যই আমি কিন্তু ফুকেট গেছি, সেটা হচ্ছে মায়াবে। আর মায়াবের আশেপাশে আসার পরই কিন্তু পানির কালার একদমই অন্যরকমভাবে চেঞ্জ হয়ে গেছে, আর চারিদিক এত সুন্দর লাগছিল। তো তখনই আমরা বুঝতে পারলাম যে আসলে আমরা মায়াবের আশেপাশে চলে এসেছি। এবং মায়াবে এমন একটা বিচ যেটার কিন্তু মেইন বিচে হচ্ছে স্পিড বোটটা থামবে না, একটু দূরে থামবে এবং তারপরে আমাদেরকে স্পিড বোট থেকে নেমে হেঁটে তাদের মেইন বিচ পয়েন্টে যেতে হবে। সামনে যে ছোট্ট একটা পিয়ার দেখা যাচ্ছে সেটাই হচ্ছে মায়াবের পিয়ার, মানে এখানে আমাদের বোটটা থামবে এবং তারপর আমাদেরকে নামতে হবে এবং কিছু দূর হেঁটে আমাদেরকে মায়াবের মেইন বিচে যেতে হবে। তারপরে আমরা আসলে পাহাড়ের মাঝখান দিয়ে হাঁটা শুরু করে দিই মায়াবেতে যাওয়ার জন্য। অনেক সুন্দর লাগছিল আর আমি তো অনেক বেশি এক্সাইটেড ছিলাম যে ফাইনালি আমি বিচটা নিজের চোখে দেখব। আর মায়াবের কিন্তু একটা টিকিট প্রাইসিং আছে যেটা অ্যারাউন্ড 400 বাত হয়ে থাকে, কিন্তু আমাদের প্যাকেজে সেটা ইনক্লুড ছিল। যেহেতু আমরা একটা প্যাকেজ নিয়ে এসেছি তো সেজন্য আমাদেরকে এক্সট্রা কোনো টিকিট কাটতে হয়নি। আর এইটাই হচ্ছে অসম্ভব সুন্দর বিচ মায়াবে। মাশাআল্লাহ অনেক সুন্দর বিচটা, কিন্তু এই বিচে স্পিড বোট মাত্র 1 ঘন্টা থামে। তো সেই জন্য আমার মনে হয়েছে অনেক সময় কম, আরও কিছুক্ষণ সময়ে বিচে আমাদের কাটাতে হতো। বিচে যথেষ্ট পরিমাণে ভিড় ছিল আর অনেক গরম ছিল। এইটা হচ্ছে মায়াবী থেকে বের হওয়ার পরে যে মানে জায়গাটা, সেইখানকার পানি এত সুন্দর স্বচ্ছ পানি যে নিচের পাথরগুলো একদম সম্পূর্ণ দেখা যাচ্ছিল আর অনেক সুন্দর আসলে। তারপর আমরা 2-3 মিনিট ওয়েট করি আমাদের স্পিড বোট আসার জন্য। তারপরে বোট আসলে আমরা চলে যাই আমাদের লাস্ট ডেস্টিনেশনে। এরপর আমরা চলে যাই আমাদের লাস্ট ডেস্টিনেশনে। আর বিচটা অনেক ছোট ছিল আর এত সুন্দর সুন্দর বিচ দেখে আসার পরে আসলে এই বিচটা আমার কাছে মোটেই সুন্দর মনে হয়নি। এইখানে জাস্ট অনেকগুলো খাবারের আইটেম ছিল, অনেক ভ্যারাইটি ছিল, অনেক ফ্রুটস ছিল, অনেক কিছু ছিল। আপনারা চাইলে বারবিকিউ নিতে পারতেন, ফ্রুটস নিতে পারতেন, বাট সব কিছুর প্রাইস অনেক বেশি হাই ছিল। ইভেন আপনি যদি কিছু না কিনে নেন বিচে তাহলে তারা আপনাকে চেয়ারে বসতেও দেবে না, মানে এমন একটা কন্ডিশন ছিল। এখানে আমরা কোকোনাট আইসক্রিম নিয়েছিলাম কারণ অনেক গরম ছিল। আর অ্যাকচুয়ালি আমরা যেখানেই থাইল্যান্ডের কোকোনাট আইসক্রিম পেয়েছি আমরা সেইখানেই সেটা ট্রাই করেছি। বিচের এই জায়গাটা আমার সুন্দর লেগেছে, অনেক সুন্দর বড় বড় পাথর ছিল আর ঢেউগুলো এসে পাথরের সাথে বাড়ি লাগছিল, তো দেখতে আসলে জিনিসটা অনেক সুন্দর ছিল। বাবু এখানে তৌফিকের কোলেই ঘুমিয়ে গেছিল। বাবু অনেক টায়ার্ড ছিল, অনেক দৌড়াদৌড়ি করেছে আর এত গরমে সে আসলে ক্লান্ত হয়ে গেছে। তো তারপরে আমাদের টাইম শেষ হয়ে যায় 1 ঘন্টা ঘোরার সময়
এবং আমরা আমাদের বোটে ফেরত আসি এবং বোটে আসার পরে তারা আমাদেরকে কোল্ড ড্রিঙ্কস এবং কিছু ফ্রুট সার্ভ করে। এই লং ডে প্যাকেজে কিন্তু তারা আমাদের আনলিমিটেড পানি, কোল্ড ড্রিঙ্কস দেয় এবং বিকেলে তারা আমাদেরকে এরকম ফ্রুটসও দেয়। তো এই সব কিছুই কিন্তু আমাদের অনেক বেশি ভালো লেগেছে। এরপর আমরা আমাদের জার্নি শুরু করি এবং আমরা পিয়ারে ব্যাক করি। পিয়ারে ব্যাক করার পরে তারা আমাদেরকে বিকেলের স্ন্যাক্স দেয়, যেটা আসলে আমরা জানতাম না যে বিকেলেও তারা আমাদেরকে চাউমিন দিবে। এবং তারপরে তারা আমাদের কিছু ফটো ক্লিক করে দিয়েছিল, যেগুলো তারা এমন করে ফ্রেম করে সেল করছিল, কিন্তু আমাদের ক্যামেরা এবং ফোনে আসলে অনেক ভালো ফটো এসেছে, তো সেই জন্য আমরা এটা নিইনি। তো আজকের ব্লগ এই পর্যন্তই। আশা করছি যে আপনাদের এই ভিডিও ভালো লেগেছে। ভালো লেগে থাকলে আমার ভিডিও অবশ্যই লাইক করে দিবেন, আর নতুন এমন আরও ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবেন। আর এই ডে ট্যুর রিলেটেড যদি আরও কোনো কোশ্চেন থেকে থাকে আপনাদের মনে, অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।